জীবনে অর্থ বা টাকা বা সম্পত্তি সবকিছু অবশ্যই দরকার আছে, এটা আমি মানি, কিন্তু এমন কিছু জিনিস আছে যেগুলা টাকা পয়সা জমিদারি বংশীয় নবাবগিরি দিয়ে হয় না। যেমন কি দেখতে চান? এই যে দেখেন, এগুলা এগুলো কখনো টাকা দিয়ে অর্জন করা যায় না। এগুলা যদি আপনি সত্যি দেখতে চান, ফিল করতে চান, তাহলে আপনাকে অবশ্যই এখানে আসতে হবে। আসলে আপনি বুঝতে পারবেন যে আল্লাহ তাআলার সৃষ্টি বা প্রকৃতির সৌন্দর্য কতটুকু, সেটা আপনি এখানে আসলে বুঝতে পারবেন। নয়তো আপনি ঘরে বসে যদি আপনি টাকা নিয়ে শুয়ে থাকেন, বড়লোক হইতে পারবেন, টাকা জমা রাখতে পারবেন, কিন্তু আসলে এই ফিলটা কখনো নিতে পারবেন না।